বন্ধুরা প্রথম রাউন্ড কম্পিটিশন শেষ হয়ে গেল, তো দ্বিতীয় রাউন্ড শুরু হবে। আবার ঠাকুর আসার পর মানে ঠাকুর চলে এসছে, এখন বন্ধ আছে, কম্পিটিশন হয়ে গেল আবার। হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আরাবনি। তো দেখতেই পাচ্ছ এখানে পোস্টারটা লাগানো আছে, আর এই গ্রাম সাইডে বাজছে, এই রাস্তাটা যে দেখতে পাচ্ছ এই রাস্তা দিকে বাজছে সেট আপটা। আর দুটো সেট আপ এসছে, সাউন্ড সার্ভিস ও রক্ষাকালী সাউন্ড, দুটো বক্সে LX3200 দিয়ে বাজাচ্ছে। দুটো সেট আপ কেমন বাজছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। আর চলো দেখা যাক কেমন কি বাজছে, অবশ্যই জানাবে কমেন্ট করে। মা রক্ষাকালী সাউন্ডের যে আইকে বক্সগুলো বাজছে শঙ্কর মটন ডিজি দিয়ে, 62.5 কেবি ডিজি পাত্রসার থেকে এসছে। এই ডিজিটা দিয়ে বাজছে সাউন্ড সার্ভিসের বক্স, 62.5 কেবি আছে ডিজিটা। মা মহামায়া ইলেকট্রনিক। এখন দুপুরবেলা, তাই চং বাঁধার কাজ চলছে, বিকেলে কম্পিটিশন হবে। এদিকে রক্ষাকালী সাউন্ড লাগিয়েছে এক পাশে, আর সাউন্ড সার্ভিস লাগিয়েছে এক পাশে, দুজনে আরপিএসকে লাগিয়েছে। যদি বক্সগুলো মাঝামাঝি রাখা হতো তাহলে কম্পিটিশনটা জমে যেত। ইয়ার সাউন্ড একদিকে যাবে, ইয়ার সাউন্ড একদিকে যাবে, বুঝতেই পারছো। যদি মাঝামাঝি রাখতো তাহলে আজকে রেজাল্ট বেরিয়ে যেত মনে হয়। কম্পিটিশন শুরু হয়ে গেছে, রক্ষাকালী সাউন্ড বাজছে, সাউন্ড সার্ভিস। তো দেখো দুটো সেট কেমন কি বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই সাইডে আছে রক্ষাকালী সাউন্ড, আর এই সাইডে আছে সাউন্ড সার্ভিস। আর এখানে একটা গাড়ি উল্টে পড়ে আছে, যার গাড়ি তার হুড নাই।
প্রথম রাউন্ড কম্পিটিশন শেষ হয়ে গেল, আবার দ্বিতীয় রাউন্ড শুরু হবে সন্ধ্যার পর। তো ঠাকুর আসছে বলে এখন বন্ধ আছে, তো অনেক দর্শক এসেছে দেখতেই পাচ্ছ। তো এখানে তো অনেক দর্শক এসেছে। কম্পিটিশনটা কেমন হলো অবশ্যই জানাবে কমেন্ট করে, কোন সেট আপটা কেমন বাজিছে, রক্ষাকালীও ভালো বাজি। প্রথম রাউন্ডে কম্পিটিশন শেষ হয়ে গেছে, তো দ্বিতীয় রাউন্ড কম্পিটিশন শুরু হবে সন্ধ্যার পর। তো এখন ঠাকুর আসছে বলে বন্ধ আছে, তো অনেক দর্শক এসছে। আর কোন সেট আপটা কেমন বাজিছে অবশ্যই বলবে, আর যারা এসছো দেখতে তারাও বলবে। দুটো সেট আপ এসছে তো বাঁকুড়া থেকে, বিষ্ণুপুর থেকে। তো কোন সেট আপটা ভালো বাজিছে অবশ্যই কমেন্ট করবে যারা দেখতে এসছো, আর যারা বাইরের থেকে দেখছো, যারা আসো নয় ভিডিও দেখে কমেন্ট করবে, তারাও জানাবে অবশ্যই।